ঘন সবুজ এক বনের মাঝখানে ছিল একটি বড় পুরনো গাছ। গাছটির নিচেই থাকত এক বড় নরম স্বভাবের ভালুক। বনের সবাই তাকে ডাকত ভালুমামা। ভালুমামা দেখতে বড় আর শক্তিশালী হলেও সে খুব শান্ত আর একটু অলস ছিল। দুপুর হলেই সে সেই বড় গাছের নিচে শুয়ে আরাম করে ঘুম দিত। বাতাসে পাতা দুলত আর ভালুমামা মিষ্টি ঘুমে চোখ বন্ধ করে থাকত। সেই গাছের অপরের ডালে ছিল একটি ছোট্ট চড়ুই পাখির বাসা। সেই চড়ুইটির নাম ছিল চুই। চুই ছিল খুবই চঞ্চল আর খুশি স্বভাবের। সে সারাদিন উড়ে বেড়াত, নতুন নতুন জায়গা দেখত আর সবচেয়ে বেশি ভালোবাসত গান গাইতে। প্রতিদিন সকালে সূর্য উঠলেই চুই উড়ে এসে ভালুমামার মাথার উপর বসত। তারপর সে মিষ্টি গলায় গান গাইত, চি চি চি, সুন্দর সকাল সুন্দর বন, সবাই আজ হাসি মন। গান শুনে ভালুমামার ঘুম ভেঙে যেত। সে আলতো করে চোখ খুলে বলত, আহা চুই, তোমার গান শুনলে আমার সকালটা খুব ভালো লাগে। চুই খুশি হয়ে বলত, তাহলে আমি প্রতিদিন তোমার জন্য গান গাইব। এরপর থেকে প্রতিদিন সকালে একই ঘটনা ঘটত। চুই গান গাইত আর ভালুমামা হাসি মুখে শুনত। বনের অন্য প্রাণীরা মাঝে মাঝে অবাক হয়ে তাকিয়ে থাকত। একদিন একটি হরিণ বলল, এত ছোট্ট একটা চড়ুই আর এত বড় ভালুক, এরা আবার কেমন বন্ধু? একটি বানর হাসতে হাসতে বলল, হয়তো ভালুক গান শুনতে খুব ভালোবাসে। কিন্তু ভালুমামা আর চুই এসব কথা শুনে শুধু মুচকি হাসত, কারণ তারা জানত সত্যিকারের বন্ধুত্বে বড় ছোট কিছুই নয়। একদিন বিকেলে আকাশ ধীরে ধীরে কালো হয়ে এলো। বনের ওপর জমল ঘন মেঘ। বাতাসও ধীরে ধীরে জোরে বইতে শুরু করল। চুই তখন খাবার খুঁজে ফিরে এসে তার বাসায় বসেছিল। হঠাৎ হুশ, জোর বাতাস বইতে শুরু করল। গাছের ডালগুলো দুলতে লাগল, পাতা উড়ে যেতে লাগল চারদিকে। চুই ভয় পেয়ে বলল, ও না, ঝড় আসছে। বাতাস আরও জোরে বইতে লাগল। চুইয়ের ছোট্ট বাসাটা দুলতে দুলতে প্রায় পড়ে যাওয়ার মতো হয়ে গেল। চুই ভয়ে কাঁপতে কাঁপতে নিচে তাকাল। নিচে ভালুমামা তখনও গাছের নিচে বসে আকাশের দিকে তাকাচ্ছিল। চুই দ্রুত উড়ে নিচে এলো। সে কাঁপা গলায় বলল, ভালুমামা, ভালুমামা, আমার বাসা পড়ে যাবে। ভালুমামা সাথে সাথে উঠে দাঁড়াল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, ভয় পেও না চুই, আমি আছি। তারপর ভালুমামা ধীরে ধীরে গাছটার একপাশে গিয়ে দাঁড়াল। বাতাস যেদিক থেকে আসছিল, ভালুমামা তার বড় শরীরটা সেই দিকেই এনে দাঁড়াল। ঝড়ের বাতাস এবার ভালুমামার গায়ে লাগছিল, কিন্তু গাছের ডাল আর চুইয়ের বাসাটা একটু নিরাপদ হয়ে গেল। বাতাস তখনও খুব জোরে বইছে। চুই উদ্বিগ্ন হয়ে বলল, ভালুমামা, তোমার কষ্ট হচ্ছে না? ভালুমামা হাসল। সে বলল, বন্ধুর জন্য একটু বাতাস লাগলে সমস্যা নেই। ঝড় আরও কিছুক্ষণ চলল। ভালুমামা একদম নড়ল না। সে গাছটার সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। ধীরে ধীরে বাতাস কমে এলো। মেঘ সরে গেল। আকাশে আবার নরম সোনালি রোদ দেখা দিল। চুই দ্রুত উড়ে গিয়ে তার বাসাটা দেখল। বাসা ঠিকই আছে, একটুও ভাঙেনি। চুই খুব খুশি হয়ে উড়ে এসে ভালুমামার মাথায় বসল। সে আনন্দে গান গাইতে লাগল, চি চি চি, বন্ধু মানে পাশে থাকা, ঝড় এলেও ভয় না পাওয়া। ভালুমামা হেসে বলল, আজ তোমার গানটা সবচেয়ে সুন্দর। চুই বলল, কারণ আজ তুমি আমার বাসা বাঁচিয়েছ। সেদিন থেকে বনের সব প্রাণী বুঝে গেল, ছোট হোক বা বড়, যে বন্ধু বিপদের সময় পাশে দাঁড়ায় সেই সত্যিকারের বন্ধু। তারপর থেকে প্রতিদিন সকালে আবার শোনা যেত, চি চি চি, সুন্দর সকাল সুন্দর বন। আর ভালুমামা গাছের নিচে বসে হাসি মুখে সেই গান শুনত। নৈতিক শিক্ষা: সত্যিকারের বন্ধু সব সময় বিপদের সময় একে অপরকে রক্ষা করে।